আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো। আমি আলী ওমর চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো একটি ছোট্ট ওয়েল্ডিং মেশিন। তো আপনারা এই ওয়েল্ডিং মেশিন দিয়ে টিন, লোহা ইত্যাদি ইত্যাদি আপনারা ঝালাই করতে পারবেন প্রফেশনালভাবে। তো এই ট্রান্সফরমারটা আমি ইউপিএস থেকে নিয়েছি। এই ট্রান্সফরমার 4টা দেখতেছেন ইনপুট লাইন। এটা আমরা দুটো তার আলাদা করে কস্টিপ দিয়ে আটকে রাখবো। এই দুটো আমাদের কাজে লাগবে না, আমরা দুটো তার ব্যবহার করব। এটা দুটো হলো আমাদের আউটপুট লাইন আর এই দুটো হলো ইনপুট লাইন। তো এবার আমরা কিভাবে সংযোগ করব আপনাদের একে একে দেখাই। তো ভিডিওটা একটু লম্বা হতে পারে, তো অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। তো আমি ইনপুট লাইনটা সংযোগ করব একটি 2 পিন প্লাগের সাহায্যে। আর এই ক্ষেত্রে আপনারা একটু তারটা খুব হেভি নেবেন আউটপুট এবং ইনপুটে, কারণ এটা খুবই গরম হয়। আমি ইনপুট লাইনটা সুন্দর করে কস্টিপ দিয়ে আটকে নিলাম। দেখেন আমি দুটো তার খুব ভালোভাবে শক্ত করে আমি ইনপুট লাইনটা কস্টিপের সাহায্যে লাগিয়ে নিচ্ছি। তো এই ক্ষেত্রে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। আর যদি আপনাদের কোনো পছন্দের কোনো ভিডিও থাকে আমাকে বলবেন, আমি আপনাদের সেই ভিডিও করে দেখাবো। যে কোনো জিনিস, ইলেকট্রনিক্সের যে কোনো জিনিসের বিষয়ের উপরে আপনারা বললে আমি ওই ভিডিওটা বানিয়ে দেখাবো। তো আমাদের ইনপুট লাইনটা আমরা অলরেডি সংযোগ করে ফেলেছি। এবার আউটপুট লাইনের ক্ষেত্রেও আপনাদের কাছে আমি বলি, আপনারা খুব হেভি মোটা তার নেবেন, যেহেতু এটা খুবই গরম হয়। আপনাদের আমি দেখাইলে বুঝবেন। তো আমি মোটামুটি একটু তার নিছি, তারটা অরিজিনাল তামার তার। তো দেখেন আউটপুট লাইনটা আমরা সুন্দর করে, যেহেতু ওই তারটা একটু শর্ট হবে এই জন্য আমরা একটু তারটা বাড়িয়ে নিলাম। দেখেন আমি কালোয় এবং লালে লাল সোল্ডারিং করতেছি। তারটা সুন্দর করে পেঁচিয়ে নিচ্ছি এবং কস্টিপ দিয়ে আমরা আটকে দেব। তো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা নিত্য নতুন ইলেকট্রনিক্সের উপরে ভিডিও বানাই। তো সুন্দর করে কস্টিপ দিয়ে আমরা পেঁচিয়ে নিব। আর এই ক্ষেত্রে আপনারা একটা সতর্কতা অবলম্বন করবেন। যদি মাটি হয় অবশ্যই স্যান্ডেল ব্যবহার করবেন। তো আমাদের আউটপুট লাইনেও আমাদের কস্টিপ পেঁচানো কমপ্লিট। এই ক্ষেত্রে আপনাদের আমি একটি নষ্ট সোল্ডারিংয়ের একটি প্লাস্টিকের ডাটের অংশটা নেব। আপনাদের আমি দেখাই যে এই সোল্ডারিং আয়রনের আমরা কয়েল এবং তার ছাড়া যেই বাদবাকি বডিটা থাকে সেই বডিটা আমরা নেব। তো এটা দেখতেছেন একটি 1.5 AA ব্যাটারি, এটা আমরা ঘড়িতে ব্যবহার করি। তো এই ব্যাটারির ভিতরে একটি আপনাদের দেখেন লোহার মতন একটি থাকে, এটাকে কার্বন রড বলে। তো আমাদের একটি কার্বন রডের প্রয়োজন হবে। তো আমরা এটা সুন্দর করে যাতে কন্টাক্ট পায় কার্বন রডের সাথে আমাদের সোল্ডারিংয়ের আয়রনের বডির সাথে। তো দেখেন আমি নাটটা একটু বড় নিয়েছি, কারণ এই জায়গায় আমি তার পেঁচাবো। আমাদের আউটপুটের পজিটিভ লাইনটা এই জায়গায় আমরা সেট করব। আপনারা দেখেন মনোযোগ সহকারে। তো ভিডিওটা একটু বড় হচ্ছে, না হলে আপনারা তো কিছু বুঝবেন না, হুট করে একটা কমেন্ট করে বসে থাকবেন যে এটা ফেক ভিডিও। তো দেখেন আমি এই যে রেড তারটা আমরা কার্বন রডের যেই সাথে নাটটা অ্যাডজাস্ট করেছি তার সাথে আমরা পেঁচিয়ে নিব। দেখেন আমরা এই কার্বন রডের সাথে যে নাটটা আছে এটার সাথে আমরা একটু পেঁচিয়ে নিব খুব শক্ত করে, যাতে লুজ কন্টাক্ট না থাকে। লুজ কন্টাক্ট থাকলে আপনারা তেমন ভালো কাজ পাবেন না, সফল পাবেন না। তো এই ক্ষেত্রে আমরা খুব ভালো করে এটাকে টাইট করে নেব। তো দেখেন আমি এটা সুন্দর করে এটারে টাইট করে নিচ্ছি। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন।
যদি বেশি ভালো হয়ে থাকে তাহলে শেয়ার করতে ভুল করবেন না। তো দেখেন আমি এটা একটু কস্টিপ দিয়ে বডিটার সাথে আটকে নিলাম যাতে লুজ না থাকে, যাতে টান থাকে। তো আমরা এই আমাদের বাকি একটা ক্লিপ নেব আমরা, যেটা আমরা বডি বা আর্থিং বলি। এই ক্লিপের সাহায্যে আমরা এটা সেট করে নেব। দেখেন আমরা এটার সাথে আমরা সেট করে নিলাম। আমি যখন সেট করার শেষে আপনারাই বুঝতে পারবেন যে আমি কি কাজটা করতেছি। তো দেখেন আমাদের কমপ্লিট, পুরো কাজটাই কিন্তু কমপ্লিট। এবার আমি আপনাদের 220 ভোল্টে কানেক্ট করে এবং ঝালাই করে আপনাদের দেখাবো যে এটা কত সুন্দর কাজ করে। একবারে ওই ওদের মতন অরিজিনাল ঝালাইয়ের মতনই আপনারা করতে পারবেন, কোনো ব্যাপার না। তো এই হলো আমাদের সমস্ত প্রজেক্টটি, এবং এই জিনিসগুলো আমরা ব্যবহার করেছি, আপনারা নিজে চোখেই দেখলেন। তো আমরা আপনাদের আমি একটি মোটা টিন আপনাদের আমি ঝালাই করে দেখাই যে এটা ঝালাইটা কেমন হয়, কেমন হিট হয়, তাও আপনারা দেখতে পারবেন। তো কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো আমি দেখেন 220 ভোল্টে কানেক্ট করার পরে এটা এই জায়গায় আমি দুটো মোটা টিন নিলাম, এটা আমি ঝালাই করব। আমি বডি করার জন্য আমি এই যে কালো তারটা আমি আপনার একটি টিনের দুই সাইডে যে কোনো একটি টিনের সাথে আমরা সেট করে নেব। দেখেন আমি এটা সেট করে নিলাম। এবার আমরা ঝালাইয়ের কাজটা শুরু করে দেই। তো অবশ্যই একটু সতর্কতার সহিত কাজ করবেন, এটা খুবই উত্তপ্ত এবং গরম হয়, আপনারা না দেখলে বুঝবেন না। এই যে দেখেন আমি একটু দেখেন আমরা কিন্তু ঝালাই করতেছি, এটা কতটুকু গরম হচ্ছে। দেখেন লাল হয়ে গেছে কার্বন রডটা। আর এটা অবশ্যই আপনারা খালি হাত দিয়ে এটা ধরতে যাবেন না, খুবই গরম। তো এইভাবে আপনারা ঝালাই করতে পারেন। যেমন আমি আরেকটি পাতলা টিন আপনাদের ঝালাই করে দেখাই। একটি টুকরো টিনের সাথে আরেকটি আস্ত টিন আমি ঝালাই করতেছি। দেখেন আমাদের এটা কিন্তু ঝালাই কমপ্লিট হয়ে গেল। তো এই ছোটোখাটো আংশিক ঝালাই আপনারা এটা দিয়ে করতে পারবেন। তো আমি একটি তামাও এটা ঝালাই করে আপনাদের দেখাই। তামার মোটা একটি তামা, দেখেন এই তামাটা আমরা ঝালাই করে নিলাম। তো এমনভাবে আপনারা ঝালাই করতে পারেন, কোনো ব্যাপারই না। তো ভিডিওটি যদি একটু ভালো হয় তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আমি একটি ব্লেডও আপনাদের আমি ঝালাই করে দেখাই। দেখেন ব্লেডটি কিন্তু আমরা ঝালাই করে ফেললাম। তো এইভাবে আপনারা অনায়াসে ঝালাই করতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।